ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ের এলিফ্যান্ট ফলস। गंदा पानी लेतरा पानी আমরা এখন ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ের এলিফ্যান্ট ফলসে। এটা শিলং পিকের পাশেই। দেখেন সুন্দর একটি ঝর্ণা, একদম শহরের পাশেই শিলং পিকে। শিলং পিকের গা বেয়ে অবিরল ঝরে পড়ছে এই এলিফ্যান্ট ফলস। প্রচুর লোকজন আসছে। আজকে সানডে এখানে বন্ধের দিন।